আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে 12 প্রো। কী অবস্থা দেখেন, কী অবস্থা করে নিয়ে আসছি। এটা ক্লিন করে ফেললাম। তো অনেকে আছেন ভালো কোনো টেকনিশিয়ান পাচ্ছেন না। আপনাদের ফোনগুলো হয়তোবা যত্ন সহকারে অনেক জায়গায় কাজ করতে পারে না, হয়তোবা সব ইনস্ট্রুমেন্ট নেই। আমাদের কাছে আছে, খুব যত্ন সহকারে আমরা কাজ করে থাকি। সবাই চলে আসুন সিটি হাট শপিং কমপ্লেক্স, ৩য় তলায়, মোবাইল ডক্টরে। আমাদের এখানে যত রকমের যা ফোন আছে, অ্যাপেল, স্যামসাং, যত ইউনিক ফোন আছে সব ফোন আমরা সার্ভিস করে থাকি খুব ভালোভাবে। আপনাদের কাজগুলা আমরা চিন্তা করি, কাজ ছোট হোক বড় হোক, প্রতিটা কাজ ভালোভাবে করে দেওয়ার জন্য। আপনাদের সবাই কুরিয়ার সার্ভিসও করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা আবার কাজ করে কুরিয়ার করে দিব। একদম সব প্রোডাক্ট, আমাদের যত প্রোডাক্ট আছে সব অরিজিনাল প্রোডাক্ট আমরা দিতে পারবো। অ্যাপেলের সব প্রোডাক্ট আছে, আমাদের অরিজিনাল প্রোডাক্ট আছে, ক্যামেরা থেকে শুরু করে সব কিছু আছে, এবং আমাদের অনেক অ্যাক্সেসরিজও আছে। সো সবাই চলে আসবেন সিটি হাট শপিং কমপ্লেক্স, ৩য় তলায়। থ্যাংক ইউ অল এভরিওয়ান, ভালো থাকবেন। আর অবশ্যই পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করবেন। হয়তোবা আপনার একটা শেয়ার, একটা কমেন্টসের জন্য হয়তোবা যারা খুব প্রবলেম ক্রিয়েট করে তাদের ফোনটা ভালোভাবে সার্ভিস করাতে পারবে, হয়তো আমাদের ঠিকানায় এসে। অবশ্যই সবাই শেয়ার করবেন আর ফলো দিয়ে রাখবেন। আর সবাই চলে আসবেন। যত আপডেট ফোন আছে আমরা করে থাকি, সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর প্রতিটা প্রোডাক্টে আমরা 6 মাসের করে গ্যারান্টি দিয়ে দিই, সেটা হোক চার্জার, হোক কোনো অ্যাক্সেসরিজ। অ্যাপেলের সব অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। তো সব অ্যাক্সেসরিজে আমরা 6 মাস থেকে গ্যারান্টি দিয়ে থাকি, 6 মাসের। আর ফোন সার্ভিস করলে তাও 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকি আমরা। তো সবাই চলে আসুন। থ্যাংক ইউ অল এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, সি ইউ, বাই বাই।